ফায়ার অ্যালার্ম সিস্টেম ডায়াগ্রাম তৈরি করা হয়। স্মোক ডিটেক্টর, ম্যানুয়াল কল পয়েন্ট, হেড ডিটেক্টর, ম্যানুয়াল কল পয়েন্ট, স্মোক ডিটেক্টর, সাউন্ডার, হোটার, ফায়ার অ্যালার্ম L1/D3, কন্ট্রোল প্যানেল, কনভেনশনাল, আইসোলেটর, পজিটিভ লাইন ফায়ার অ্যালার্মে কানেকশন দেওয়া হলো, নেগেটিভ লাইন ফায়ার অ্যালার্মে কানেকশন দেওয়া হলো, পজিটিভ লাইন হেড ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো, নেগেটিভ লাইন হেড ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো। হেড ডিটেক্টর থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন ম্যানুয়াল কল পয়েন্টে কানেকশন দেওয়া হলো। পজিটিভ ও নেগেটিভ লাইন ম্যানুয়াল কল পয়েন্ট থেকে স্মোক ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো। স্মোক ডিটেক্টর থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন আইসোলেটরে কানেকশন দেওয়া হলো। আইসোলেটর থেকে নেগেটিভ ও পজিটিভ লাইন স্মোক ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো। পজিটিভ লাইন স্মোক ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো, নেগেটিভ লাইন স্মোক ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো। পজিটিভ ও নেগেটিভ লাইন স্মোক ডিটেক্টর থেকে ম্যানুয়াল কল পয়েন্টে কানেকশন দেওয়া হলো। ম্যানুয়াল কল পয়েন্ট থেকে হেড ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো। হেড ডিটেক্টর থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন আইসোলেটরে কানেকশন দেওয়া হলো। আইসোলেটর থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন হেড ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো। হেড ডিটেক্টর থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন ম্যানুয়াল কল পয়েন্টে কানেকশন দেওয়া হলো। ম্যানুয়াল কল পয়েন্ট থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন স্মোক ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো। স্মোক ডিটেক্টর থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন ফায়ার অ্যালার্মে কানেকশন দেওয়া হলো। স্মোক ডিটেক্টর থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন ম্যানুয়াল কল পয়েন্টে কানেকশন দেওয়া হলো। ম্যানুয়াল কল পয়েন্ট থেকে হেড ডিটেক্টরে কানেকশন দেওয়া হলো। হেড ডিটেক্টর থেকে পজিটিভ ও নেগেটিভ লাইন ফায়ার অ্যালার্মে কানেকশন দেওয়া হলো। নেগেটিভ লাইন সাউন্ডারে কানেকশন দেওয়া হলো। পজিটিভ লাইন সাউন্ডারে কানেকশন দেওয়া হলো। একইভাবে সাউন্ডার 2 তে নেগেটিভ ও পজিটিভ লাইন কানেকশন দেওয়া হলো। নেগেটিভ লাইন সাউন্ডারে 3 তে কানেকশন দেওয়া হলো। একইভাবে পজিটিভ লাইন কানেকশন দেওয়া হলো। পজিটিভ ও নেগেটিভ লাইন সাউন্ডার 3 থেকে সাউন্ডার 4 এ কানেকশন দেওয়া হলো। এই ডায়াগ্রামটি পুরোপুরি সম্পূর্ণ হয়েছে। আপনারা আপনাদের বাসাবাড়ি অথবা কারখানাতে তৈরি করতে পারবেন। ধন্যবাদ।